আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা করা হচ্ছে বেসিক্যালি আমরা যারা বাইক রাইড করি, আমাদের বাইকে কিছু পার্টস আছে যেগুলোর বিষয় নিয়ে আমরা টোটালি উদাসীন, মানে এগুলোর দিকে আমরা টোটালি কোনো নজর দেই না। তো আমাদের উদাসীনতার কারণে এই পার্টসগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং সেক্ষেত্রে আমাদেরই লস হয়। তো চলুন আজকে কথা বলবো বাইকের সেই পার্টসগুলো নিয়ে যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট কিন্তু আমাদের প্রতিদিন নজরেই আসে না। সর্বপ্রথম হচ্ছে বাইকের চেইন। বাইকের চেইনের দিকে আমরা কেউই ফোকাস করি না। তার প্রধান কারণ হচ্ছে বাইকের চেইন সবসময় ঢাকা থাকে। এই কারণে খুব কমই আমাদের নজরে আসে বাইকের চেইন। চেইন নিয়মিত পরিষ্কার করতে হয় কারণ এতে কাদামাটি এবং ধুলোবালি লেগে জ্যাম হয়ে যেতে পারে। এছাড়া খেয়াল রাখতে হবে চেইন যেন বেশি ঢিলা কিংবা টাইট না থাকে, এতে চেইন ছিঁড়ে যাওয়ার ঝুঁকি থাকে। দেখা যাচ্ছে যে আমরা লং ট্যুরে বের হয়েছি, হাইওয়েতে আছি, দেন আমাদের চেইনটা এই মুহূর্তে ছিঁড়ে গেল। তো সেক্ষেত্রে আশেপাশে কোনো বাইকের কোনো গ্যারাজ নেই, সেক্ষেত্রে কিন্তু খুবই পেইনফুল একটা জিনিস এটা। তো এই জিনিসগুলো মাথায় রেখে আগে থেকেই চেইনের বিষয়ে সচেতন হতে হবে। এরপর হচ্ছে এয়ার ফিল্টার। বাইকের এয়ার ফিল্টার নিয়মিত পরিষ্কার করতে হবে। একই এয়ার ফিল্টার বেশি দিন ব্যবহার করা উচিত নয়, একটি নির্দিষ্ট সময় পর পর বদলে ফেলা উচিত। এরপর হচ্ছে বাইকের ব্যাটারি। বাইকের ব্যাটারি খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, খেয়াল রাখতে হবে এবং ব্যাটারি নিয়মিত পরিষ্কার করতে হবে। নিয়মিত বলতে প্রতিদিন যে বলছি সেটা না, মাঝে মাঝে ব্যাটারি চেক করতে হবে ব্যাটারি পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, এবং চেক করতে হবে ব্যাটারিতে কোনো পরিমাণ লিকেজ হয়েছে কিনা। যদি ব্যাটারিতে লিকেজ হয়ে থাকে তাহলে সে ব্যাটারি দ্রুত পাল্টিয়ে ফেলতে হবে, নাইলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আবার যদি খুব বেশি চালানো হয় সেক্ষেত্রে ব্যাটারির চার্জ শেষ হয়ে যেতে পারে, আমাদের খেয়াল রাখতে হবে ব্যাটারির চার্জ ঠিক আছে কি না। তারপর হচ্ছে ক্লাচ। ক্লাচের অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে কিনা পরীক্ষা করতে হবে, ক্লাচ খুব বেশি টাইট রাখবেন না। এছাড়া বাইক চালানোর সময় বেশিক্ষণ ক্লাচ ধরে রাখা উচিত নয়। এরপর হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিন নিয়মিত সার্ভিসিং করাতে হবে। ইঞ্জিনের কার্বোরেটর আর বাল্ব পরিষ্কার আছে কিনা সেটা দেখতে হবে। এগুলো অপরিষ্কার রাখা টোটালি বিপজ্জনক। এগুলো যদি আপনি নিয়মিত পরিষ্কার রাখেন, এগুলোর মেনটেনেন্স যদি ঠিক মতন আপনি করিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনার বাইক খুব ভালো সার্ভিস দিবে। একটা বাইকের সার্ভিস সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপর। আপনি কিভাবে বাইকটি মেনটেনেন্স করছেন, কিভাবে বাইকটি ইউজ করছেন, সেটার উপর ডিপেন্ড করে। তো এইসব জিনিসের ওপর আমাদের খেয়াল রাখা উচিত। তো বাইকের ইঞ্জিনের বিষয়ে আমাদের গুরুত্ব দেওয়া উচিত। এরপর হচ্ছে ইঞ্জিন অয়েল। সবসময় মানসম্মত ইঞ্জিন অয়েল ব্যবহার করার চেষ্টা করতে হবে, এবং আমরা যেই বাইক ইউজ করি না কেন, ওই বাইক যে অথরিটি আছে, যে কোম্পানি আছে, আমরা ওনাদের সাথে কথা বলে প্রয়োজনে ওনাদের রিকমেন্ড করা ইঞ্জিন অয়েল আমরা ব্যবহার করতে পারি। একটা জিনিস মাথায় রাখবেন, ইঞ্জিন অয়েল যতই ভালো হবে আপনার বাইকের ইঞ্জিনের সার্ভিস এবং পারফরমেন্স আপনার ততটাই বেটার পাবেন। আপনি যদি আপনার ইঞ্জিনকে ভালো রাখতে চান সেক্ষেত্রে ইঞ্জিন অয়েলের বিকল্প আর কিছুই নেই। তো ইঞ্জিন অয়েলের দিকে খুবই গুরুত্ব দিতে হবে। আমরা অনেকেই এমন আছি ইঞ্জিন অয়েলের প্রতি টোটালি উদাসীন। আমরা দেখা যাচ্ছে যে একটা ইঞ্জিন অয়েল দিয়ে 2000-3000 কিলোমিটার বাইক রাইড করে ফেলেছি, এরপরেও একটা বারও প্রয়োজন মনে করছি না যে ইঞ্জিন অয়েলটা আমাদের এবার চেঞ্জ করা উচিত। তো এ বিষয়ে আমাদের সকলের মাথায় রাখতে হবে। তো আমাদের বাইক ভালো রাখতে চাইলে যেই কথাগুলো বা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, সেই বিষয়গুলো একটা রুটিন করে সেগুলোর বিষয়ে গুরুত্ব দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর আপনারা কে কি বাইক ইউজ করেন সেটা একটু কমেন্টে জানাবেন। আপনার বাইকের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।